বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। চলে এসেছি আজকে সুফিয়া ফ্যাশনে। তো অনেক আপুদের রিকোয়েস্ট করেছিলেন যে কিছু নতুন কালেকশন দেখে দাও, সেগুলো কালেকশন নিয়ে চলে আসছে। আজকে দেখাবো গুল আহমেদের নতুন কিছু পাকিস্তানি ডিজিটাল প্রিন্টেড কালেকশন। তো ফার্স্টে যেটা দেখে দিচ্ছি, দেখেন খুব সুন্দর করে পিচ কালার, পিঙ্ক বা পিচ টাইপের কালার, হ্যাঁ সুন্দর করে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর হবে। দেখেন এখানে লেখা আছে গুল আহমেদ, আর এটা হবে ফ্রন্ট পার্ট, ঠিক আছে। আর এটা হবে ব্যাক পার্ট, দেখেন ব্যাক পার্টের অংশ এরকম পাচ্ছেন, খুবই সুন্দর হবে। আর এটা হবে স্লিভের অংশটা, অনেক অনেক সুন্দর হবে। এটা হবে প্যান্টের অংশ, আর এটা হবে ফুললি ডিজিটাল প্রিন্ট করা একটা দুপাট্টা। এই কাপড়গুলো এতটাই সফট যে একবার পরলে বারবার পরতে যাবেন, এতটাই কমফোর্টেবল, মানে পরে আরামদায়ক। সবচেয়ে বড় কথা, এটার মধ্যে আমরা কালারে চলে যাচ্ছি। এটার মধ্যে কালার হবে বিস্কিট কালার, এটা কি কালার, বাঙ্গি কালার, টোটাল 3টা কালার। ঝটপট স্ক্রিনশট রাখবেন। প্রাইস কত ভাই? অনলি 750 টাকায় কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা। হ্যাঁ, যে আগে অর্ডার করবেন সে পেয়ে যাবেন। ঢাকার ভিতর, ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আরো সুন্দর কালেকশন ডিপের মধ্যে দেখিয়ে দিব, সাথে থাকবে আপুরা। এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা, ওয়াও, একটা আনকমন ডিজাইন। দেখেন খুবই সুন্দর হবে, একদম ডিপ কফি কালার যেটা বলে। আর এটা হবে স্লিভের অংশটা, এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডের মধ্যে এরকম পাচ্ছেন। আর এটা হবে স্লিভের অংশটা, এটা সালোয়ার অংশ। আর এটা হবে দুপাট্টা, দেখেন অসাধারণ একটা দুপাট্টা পাচ্ছেন। এটা আমাদের গ্রিন কালার, ব্ল্যাক কালার, আর এটা কি কালার বলো তো, জাম বেগুনি টাইপের কালার। টোটাল 4টা কালার পাচ্ছেন, খুবই অসম্ভব সুন্দর। এই ডিজাইনটা কিন্তু থাকবে না, সেল হয়ে যাবে। যে 11 রকমের সে পেয়ে যাবে। প্রাইস থাকবে শুধুমাত্র কত? 750 টাকা হোলসেল প্রাইস। আর রিটেল প্রাইসটা একটু বেশি হবে। আপনারা ঢাকার ভিতর, ঢাকা বাইরে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর পুরো আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিলে প্রতিদিন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আপনাদের একটা সাবস্ক্রাইবে কিন্তু আমাদের কাজের প্রতি উৎসাহ বাড়াবে। একদম আপনারা যারা নতুন আমার ভিউয়ার আছেন তারা অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করবেন আপুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমরা দেখাবো আরেকটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা, ওয়াও, অসাধারণ একটা ডিজিটাল প্রিন্টের কালেকশন। আর এটা হবে স্লিভের অংশ, দেখেন অসম্ভব সুন্দর। আর গুল আহমেদ, এই যে দেখেন এখানে মতো লেখা আছে ব্র্যান্ডের কালেকশন। আর এটা হবে ব্যাক সাইডটা। আর কাপড়গুলো অনেক সফট হবে। এটা হবে প্যান্টের অংশ, আর এটা হবে দুপাট্টা। এটার মধ্যে টোটাল কালার 4টা পাচ্ছে না, পুরা 4টা কালার, পিঙ্ক কালার, বাঙ্গি কালার, আর হচ্ছে স্কাই কালার, আর যেটা খুলে দেখালাম আঙ্গুর টাইপের কালার। 4টা কালার। ঝটপট স্ক্রিনশট রাখবেন। প্রাইস থাকবে শুধুমাত্র 750 টাকা হোলসেল প্রাইস, রিটেল অ্যাভেলেবল। আপুরা এখন যেটা দেখে দিচ্ছে এটাও কিন্তু অনেক সুন্দর হবে। হ্যাঁ, আর নিচে হবে এরকম, এটা হবে ব্যাক সাইড। এটা হবে প্যান্টের অংশ। আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করবেন, আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিলে প্রতিদিন আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টা। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটার মধ্যে কালার দেখাচ্ছি আপুরা। ও আপনারা যেটা খুলে দেখালাম সেটা কালার নেই। হ্যাঁ, এখন আরেকটা দেখাচ্ছি। এটা হবে ব্ল্যাক এর মধ্যে, একটু ডিফারেন্ট ডিজাইনে। সাইডে এরকম প্যানেল পাচ্ছেন, আপনারা জামার নিচে বসাতে পারবেন। লং যথেষ্ট হবে। আর এছাড়াও প্যানেল চাইলে নিচে বসাতে পারবেন। আর নিচে এটা হবে স্লিভের কাপড়টা, ফুললি ডিজিটাল প্রিন্ট, মানে কোনো কমতি নেই, কাপড় অনেক বেশি হবে। সালোয়ার। আর এটা হবে দুপাট্টা পুরা। কালার, আচ্ছা এটার মধ্যে অনলি 1 কালার। এটা প্রচুর কিন্তু চলতেছে হিট কালেকশন, অনলি 1 কালার এটার। এটা হচ্ছে গ্রিন কালার ভিতরে,
দেখেন নিচে ডিজাইনটা এটা, আর এটা হবে স্লিভের ডিজাইনটা, আর এটা হবে ব্যাক সাইডটা। একদম সম্পূর্ণ গ্রিন কালার, হ্যাঁ ডিপ গ্রিন কালার বা কচু পাতা কালার বলতে পারেন। এটা হবে প্যান্টের অংশ, আর এটা হবে ফুললি দুপাট্টা। অনেক সফট কমফোর্টেবল হবে, অনেক বড় সাইজের হবে, একদম ফুললি নামাজি দুপাট্টা। এটা আমাদের দুইটা কালার না, কি কি কালার? সুমার ভিতর কন্ট্রাস্ট কালো আর কি। আর এই যে দেখেন সালোয়ার এরকম হবে। তো স্ক্রিনশট একবার 750 টাকা হোলসেল প্রাইস, রিটেল একটু বেশি, এর মধ্যে আপনারা যোগাযোগ করবেন। আপনার এটা হচ্ছে সুফিয়া ফ্যাশন, সুভাষতা মার্কেটের দোকান 304 375 তলা গাউসা মার্কেট পূর্ব পাশে 343 পেয়ে যাবেন। আর নাম্বার এখানে দেওয়া আছে, যার যে নাম্বার মানে এই দুটা নাম্বারের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। তো বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, সাথে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।